হ্যালো দোস্ত, দিস ইজ মাই ইউটিউব চ্যানেল ইংলিশ উইথ নরেশ। এই চ্যানেলে আজকের গুরুত্বপূর্ণ টপিক ওয়ার্ডস ইমপ্লাইং স্মলনেস, শব্দগুচ্ছ যা অর্থ বহন করে ক্ষুদ্রতা। আজকের মেন টপিক অ্যানিমালস অ্যান্ড হিউম্যান বিংস, প্রাণী এবং মনুষ্য জাতি। বিগ অ্যান্ড স্মল, ছোট এবং বড়। চলো স্টার্ট করা যাক। ক্যাট, ক্যাট মানে বিড়াল যেটা বড়। এর স্মলটা হবে কিটেন, বিড়াল ছানা। 2 নম্বর দেখো কক, কক মানে হচ্ছে মরগ হচ্ছে বিগ বড়। এর ছোটটা হবে ককরেল, মোরগ ছানা, মোরগের বাচ্চা। 3 নম্বর দেখো হর্স অ্যাস, হর্স মানে হচ্ছে ঘোড়া, অ্যাস মানে হচ্ছে গাধা। এই দুটোরই স্মলটা হবে ফোল, গাধা বা ঘোড়ার বাচ্চা। 4 নম্বর দেখো কাউ, কাউ মানে হচ্ছে গরু যেটা বড়। এর ছোটটা স্মলটা হবে কাফ, বাছুর। 5 নম্বর শিপ, শিপ হচ্ছে ভেড়া, এটা বড়টা। ছোটটা হবে ল্যাম বা ল্যামকিন, ল্যাম হচ্ছে মেষ শাবক ছোট, আর তার থেকে ছোট হচ্ছে ল্যামকিন, খুব ছোট মেষ শাবক। 6 নম্বর দেখো গুজ, রাজহংসী। এর ছোটটা হবে স্মলটা হবে গসলিং, রাজহাঁসের বাচ্চা। বার্ড, বার্ড হচ্ছে পাখি, বড়টা বিগ, আর স্মলটা হবে নেসলিং, পাখির কচি ছানা। 8 নম্বর দেখো এলিফ্যান্ট, হাতি, বড় বিগ, এর স্মলটা হবে কাপ, হাতির বাচ্চা। তারপর দেখো পিগ, পিগ মানে হচ্ছে শুয়োর, পিগলেট, শুয়োর ছানা, এটা স্মল। 10 নম্বরটা দেখো হেন, হেন মানে হচ্ছে মুরগি, পুলেট, স্মলটা হচ্ছে পুলেট, মুরগির বাচ্চা। ডিয়ার হচ্ছে হরিণ, এটা বিগ বড়। আর ফন, ফন হচ্ছে হরিণের বাচ্চা, হরিণ শাবক। 12 নম্বরটা দেখো ইগল, ইগল হচ্ছে বড়, এর ছোটটা হবে ইগলেট, ইগল পাখির বাচ্চা। তারপরে দেখো 13 নম্বর দেখো আউল, পেঁচা, এটা বড়, এর ছোটটা হবে আউলেট, পেঁচার বাচ্চা। তারপরে দেখো ফাউল, ফাউল হচ্ছে মুরগি, এটা একটু আকারে বড়, হেনের থেকে একটু বড়, পাখনাটাও বড়। এর স্মলটা হবে চিকেন, মুরগির বাচ্চা। 15 নম্বর দেখো লায়ন, সিংহ, বিয়ার হচ্ছে ভাল্লুক, ফক্স হচ্ছে শিয়াল, টাইগার হচ্ছে বাঘ। এদের সবগুলোরই স্মল হবে কাব, সিংহ, ভালুক, শেয়াল, বাঘের বাচ্চা। 16 নম্বর দেখো সোয়ান, সোয়ান হচ্ছে রাজহাঁস, সিগনেট, রাজহাঁসের বাচ্চা, এটা স্মল। তারপরে 17 নম্বর হক, হক মানে হচ্ছে বাজ পাখি, এটা বড়, আর এর ছোটটা স্মলটা হচ্ছে বয়েট, বয়েট, বাজ পাখির বাচ্চা। 18 নম্বর দেখো মেয়ার, মেয়ার হচ্ছে ফিমেল হর্স, মেয়ে ঘোড়া যেটাকে ঘটকি বলছি, এটা বড়, ছোটটা হবে ফিলি, বাচ্চা ঘটকি। 19 নম্বর দেখো হেয়ার, খরগোশ, এটা বিগ বড়, এর ছোটটা হবে লেভিরেট, খরগোশের বাচ্চা। তারপরে দেখো 20 নম্বরেরটা গোট, গোট হচ্ছে ছাগল, এটা বিগ বড়, ছোটটা হবে কিড, ছোটটা হচ্ছে কিড, ছাগল ছানা, ছাগলের বাচ্চা। তারপরে 21 নম্বর দেখো ট্রাউট, ট্রাউট হচ্ছে রোহিত জাতীয় মাছ, এটা আমেরিকা এবং ইউরেশিয়াতে দেখা যায়, এটা একটা বড় সাইজের মাছ। এর ছোটটা হবে ফ্রাই, ট্রাউট মাছের বাচ্চা। তারপরে দেখো 22 নম্বরটা স্যামন, এটাও রোহিত জাতীয় পরিবারেরই একটি স্যামন, বড় মাছ, সবাই জানো। এর
ছোটটা হবে পার, স্যামন মাছের বাচ্চা। তারপরে বড় দেখো 23 নম্বরটা দেখো, 23 নম্বরেরটা এইল। এল হচ্ছে বান মাছ, বড় বান মাছ। এর ছোটটা হবে এলভার, বান মাছের বাচ্চা। 24-এটা দেখো স্ট্যালিন। স্ট্যালিন মানে হচ্ছে ঘোড়া, বড় ঘোড়া, মেল হর্স। স্ট্যালিন মানে হচ্ছে ঘোড়া, এটা পুরুষ ঘোড়া। এর ছোটটা হবে ফোল। আর হর্স এটা হচ্ছে পুরুষ ঘোড়া, এর ছোটটা হবে কোল্ট। ডাক, ডাক হচ্ছে বড় পাতিহাঁস। ডাক হচ্ছে পাতিহাঁস, এটা বিগ, এটা বড় আকারে। আর এর ছোট যেটা বাচ্চা সেটা হচ্ছে ডাকলিং, পাতিহাঁসের বাচ্চা। তারপরে 26-এটা দেখো ডগ। ডগ মানে কুকুর। আর এর স্মলটা ছোটটা হবে পাপ্পি, কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা। তারপরে 27 নম্বরটা দেখো লর্ড। লর্ড হচ্ছে রাজা, এটা এটা বিগ, বড়। আর লর্ড লিং এটা হচ্ছে খুদে রাজা, ছোট। মেড, মেড হচ্ছে ঝি বা চাকরানি। আর স্মল আর এর স্মলটা হবে মেইডেন, মানে ঝিয়ের মেয়ে, যে বাচ্চা মেয়ে, তরুণী। 29-এ দেখো ল্যাস। ল্যাস হচ্ছে বালিকা, এটা বড়। আর এর স্মলটা হবে ল্যাসি, খুকি, ছোট যেটা। ম্যান হচ্ছে মানুষ, এটা বড়। আর এর ছোটটা হচ্ছে ম্যানিকিন বা ম্যানিকিন, বামন, খুব ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ। 31-এ দেখা দেখো অ্যানিমাল, প্রাণী, এটা বড়। এর ছোটটা হবে অ্যানিমাকিউল, আণুবীক্ষণিক জীব। আজকে এইটুকুই। ভিডিওটা পছন্দ হলে সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ, ধন্যবাদ।